আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার পাখির নতুন একটি সমস্যা নিয়ে কথা বলতে আসছি। আমার পাখি হঠাৎ করে আমার হাতের সাথে একটু বেশি ঘনিষ্ঠ হওয়া শুরু করেছে। আপনারা দেখেন যে ও কিভাবে আমার হাতের উপর বসতেছে এবং কিভাবে তার পশ্চাৎ দেশটা আমার হাতের তালুতে ঘষাঘষি করতেছে এবং লেজ দিয়ে ও বাঁকিয়ে বেঁকিয়ে কিছু একটা চেষ্টা করতেছে। আপনারা যারা বাজুরিকা পালেন বা যারা ব্রিডিংয়ের জিনিসটা নিয়ে অভ্যস্ত, তারা হয়তো জানেন যে পাখিরা মেল পাখিরা এভাবেই কোনো ফিমেল পাখির উপরে উঠে ব্রিডটা করে। তো ব্যাপারটা হয়েছে যে আমার পাখিটা এরকম কেন করতেছে, তো তাকে কিভাবে আমি শান্ত করতে পারি। দেখুন, আমি ওকে আমার পায়ে বসিয়ে দিলাম এবং দেখেন ও কিন্তু এখনও শান্ত হয় নাই। ওর ডানা যে এভাবে ভাঁজ করে বাহিরের দিকে বের করে আসে, এটাই বোঝা যাচ্ছে যে সে কিন্তু এখনও শান্ত হয় না বা কুল ডাউন হয় না, সে ব্যাপারটা আরও করতে চায় বা এনজয় করতে চায়। আমি আবারও তাকে উঠতে বললাম, সে উঠে গেল। তার ডানাটি দেখুন, তার ডানাটা বডি থেকে সে বের করে রাখছে, একটা ফ্লাইং মোডে রাখছে। তারপর আমি তাকে নিচে নামিয়ে দিলাম। বুঝে নামিয়ে দেওয়ার পর দেখলাম যে সে উড়াউড়ি করতে চায় না, সে আমার কাছে আসতে চায়। দেখুন ও কীভাবে ছোটো বাচ্চাদের মতো লাফিয়ে লাফিয়ে আমার কাছে আসতে চাইতেছে। তো তাকে আবার আমি ডাক দিলাম, সে চলে আসলো। দেখেন ও কিন্তু এখনও শান্ত হয় নাই। আপনি ওর ডানা দেখলেই বুঝবেন যে আপনার পাখি শান্ত আছে কি না। আপনার পাখিকে যখন আপনি ঠোঁটে হাত দিয়ে ধরতে পারবেন, তখন বুঝবেন যে আপনার পাখি আপনাকে অনেক বেশি ট্রাস্ট করে। এরপরে দেখেন যে ও এখনও শান্ত হয় নাই, ও আবারও ওই কাজটাই করতে চায় যেটা সে করতেছিল। দেখেন ও আবার শুরু করলো এবং এই জিনিসটা যদি আমি এভাবে রেখে দেই, আমি দেখেছি ওর 15-20 মিনিট ধরেও ও জিনিসটা করতেই থাকে। তো পরে আমি ব্যাপারটা রিসার্চ করে দেখলাম যে আমাদের সাথে এরকম অনেক পাখি আছে যারা মানুষের এই হাতকেই তাদের ব্রিডিং পার্টনার মনে করা শুরু করে একটা বয়সে যেয়ে। তো আমরা যারা পাখিদেরকে খাঁচাই পালি, তারা বিভিন্ন রকমের পুষ্টিকর খাবার দেয়, যার কারণে এদের ব্রিডিং এজটা নর্মাল বা প্রাকৃতিক এজের চেয়ে অনেক বেশি তাড়াতাড়ি চলে আসে। তো দেখেন ও আমার হাতকে কীভাবে কী করতেছে। অ্যাকচুয়ালি ও কিন্তু আমাকে কামড়াইতেছে না, আপনি ভালো করে দেখেন যে ও জাস্ট আমার আঙ্গুলের উপরে ওর ঠোঁটটা দিয়ে একটা করে বাড়ি দিচ্ছে। আর কোনো রকম কামড়াকামড়ি কিন্তু সেও করে না, ও জাস্ট ওর পায়ের নখগুলো দিয়ে আমার হাতটা খুব শক্ত করে ধরে। শুধু আমার ওর পায়ের নখগুলো বড়োর কারণে আমাকে লাগে, এমনিতে লাগে না। দেখেন ওকে মাটিতে নামায় দিচ্ছে, তবুও ও কিন্তু আমার হাতটাকে ছাড়তেছে না। আবার একটু হাঁটতে গেল, দেখেন ও আবার ফিরে আসবে। দেখছেন ও কিন্তু আবার ঘুরে গেল, আবার ওইভাবে লাফিয়ে লাফিয়ে আসার চেষ্টা করতেছে। তো তাকে আবারও ডাকতে হবে বাধ্য হয়ে। তো আমার পাখিটার এরকম করার কারণে আমি ছোটোবেলা থেকে এসব করতো, কিন্তু আমি ছোটোবেলায় ভাবতাম যে এটা খুব নর্মাল ব্যাপার। আমি দেখেছি যে যেসব পাখি তাদের মালিকের হাতে এরকম খেলাধুলা করে বা এরকম নাচানাচি করে, এটাকে ব্রিডিং নাচ বলে। আমি দেখতাম যে এসব পাখি খুব বেশি টেম হয় এবং তাদেরকে অনেক বেশি পোষা করা যায়। তো তার এই অ্যাগ্রেশনটা কমানোর জন্য আমি তাকে এরকম তার স্ট্যান্ডে দিয়ে দিলাম এবং দেখেন যে ও এখন পর্যন্ত নর্মাল না, ও স্বাভাবিক না। স্বাভাবিক থাকলে ওর ডানাটা একদম সুন্দর তার বুকের দুই পাশে লেগে থাকতো এবং সে স্বাভাবিক হয়ে বসে থাকতো। সে দেখেন তার ঠোঁট অনেক বেশি ফাঁকা করে সে কিন্তু হাঁপসাচ্ছে আর কি, তার জিহ্বা নড়তেছে। আমি ভাবলাম সে মনে হয় পানি খাবে, তো আমি তাকে পানির পটটা দিলাম এবং এভাবেই তাকে সবসময় পানি দেওয়া হয়, কিন্তু সে কিন্তু পানিটা খাচ্ছে না, কিন্তু সে কন্টিনিউয়াসলি হাঁপসায় যাচ্ছে। এটার কারণ কি, যে সে অনেক বেশি এক্সাইটেড হয়ে আসে এবং তার শরীর অনেক বেশি হিটে চলে আসছে, কিন্তু সে এখন থামতে চায় না। আমি তাকে কুল ডাউন করার জন্য আমার হাত থেকে সরিয়ে দিয়েছি ঠিকই, কিন্তু সে কিন্তু কুল ডাউন হতে চায় না। দেখেন ওকে আমি আবার নিয়ে নিলাম, চলে আসলো। সে আমার হাতকে দেখলেই শুধুমাত্র হাতের কাছে থাকতে চাইতেছে। বুঝতে পারছেন ব্যাপারটা? সে কিন্তু কোনো দিকে যাইতে চাইতেছে না, সে শুধু আমার হাতকে চাইতেছে। তাই সে আমার হাতের উপরে আবারও আসবে, আবারও বসবে। আমি ডিস্টেন্স বাড়াইয়া দিলাম। এবার দেখেন ওকে ডাকলাম, ও কিন্তু আমার হাতকে বুঝতে পারছে যে আমি আমার হাতে ওকে নিতে খুব একটা ইন্টারেস্টেড না। তারপর দেখেন ও আমার আয়নাতে এরকম খেলাধুলা করে। তো সবসময় দেখেছি যে ও আমার পাখিকে যদি আমি খুব বেশি হাতে সময় না দিই, তখন ও আমার আয়নাতে চলে যায় এবং আয়নাতে যে একটু নিজেকে দেখে বা এরকম কিছু করে আর কি।
তারপরে আমি বুঝতে পারলাম যে না, এরকম করলে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। এই কারণে তাকে কিছুক্ষণ সময় দেওয়ার পরে আবার হাতে নেওয়া ডিসিশান নিলাম। তো তাকে আমি ডাকতেছি, কিন্তু সে আসার ইচ্ছা করতেছে না, সে আসবে না। তো অনেকবার চেষ্টা করলাম, কিন্তু সে আসবে না, কারণ আমি তাকে আমার হাতে বসতে দিচ্ছি না। তো এই জিনিসটা এভাবেই নাকি কন্ট্রোল করতে হয়, যে আপনি আপনার হাতের প্রতি তার আকর্ষণটা কমাইতে হবে এবং তাকে খুব কম কম খাঁচা থেকে বের করতে হবে। তাকে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো কম দিতে হবে এবং আপনার সাথে অ্যাফেকশানটা একটু কমিয়ে নিয়ে আসতে হবে। কিন্তু মাঝে মাঝে তাকে যেটা সে চাচ্ছে এটা করতেও দিতে হবে, কিন্তু অ্যাফেকশানটা কমাতে হবে। এছাড়া যেটা করা যায় সেটা হলো তাকে একটা ব্রিডিং পার্টনার নিয়ে আসে দেওয়া। অর্থাৎ আমার পাখিটা যেহেতু মেল, তো আমি একটা ফিমেল কিনে দিতে পারি। কিন্তু ফিমেলটা কিনে দিলে সমস্যাটা হবে যে আমার পাখিটা এখন যে পরিমাণ পোষা রয়েছে, অ্যাকচুয়ালি সেরকম পোষা সে আর থাকবে না। সে তার পার্টনারের সাথে গল্পগুজব প্রেম প্রীতি করে মানে সে আলাদাই একটা জগতের প্রাণী হয়ে যাবে। তার সাথে আমার এই যে এত বছর ধরে যে সম্পর্কটা তৈরি করা হয়েছে, এটা আর থাকবে না। আমার পাখি তখন দেখবেন যে আর কথা বলতেছে না, পোষা ওইভাবে থাকতেছে না, বা কামড়াকামড়ি করতেছে, ফ্রি ফ্লাই করতেছে না। তো এরকম অনেক ইস্যু হবে, যার কারণে আমি চাইতেছি যে আরও কিছু মাস ধরে এভাবেই তাকে কন্টিনিউ করে বা ব্যালেন্স করে তাকে যাতে তার সাথে সম্পর্কটা আমি ঠিক রাখতে পারি। আপনাদের যেসব পাখিরা এরকম করে বা এরকম বিহেভ করতেছে, তারা এভাবে নিজেদের পাখিকে কন্ট্রোল করতে পারেন। থ্যাংক ইউ।